ও মুখ কি একবার মনে হচ্ছে বাঘ। আবার এই যে ছেড়ে দিবি একটু খাওয়ালি না আর কৃমি ওষুধ দিছিস না? হ্যাঁ কালকে দেবো ভিটামিন। গাল পায়তারা দস্তে একবার টিভি গুলার গায় আর একবার এগিয়ে দিলে কোনো লাইন নেই, বন্দি কারে করে থাকো। পানি গাছ না একটুখানি পরে খাবার খাওয়া। জি আমু চল খাওয়া রে ও পানি দিয়ে রাখ।